আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা কেমন আছি। নিউ ইয়র্কে এই বছরের ফার্স্ট স্নো পড়লো গতকাল। সেই স্নো নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। সকাল সকালে আমি আর আমার হাজবেন্ড গেলাম গাড়ির স্নো ক্লিন করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ স্নো গতকাল আমেরিকা, অন্য স্টেটে পড়ছে কিনা আমি জানি না, বাট নিউ ইয়র্কে আমাদের এইভাবে স্নো পড়েছে। এটা আমার বাসার পাশের পার্কটা, সেই পার্কটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু হাইওয়ে, আর আমেরিকার স্নো পড়লেও একটা সুবিধা, সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটা, স্নো পড়ার আগে সবসময় স্নো সোল্ট দেওয়া হয়, সেজন্য স্নোটা বেশিক্ষণ স্টে করে না। স্নো সোল্টটা দিয়ে দিলে স্নোটা ক্লিন করতে খুব ইজি হয়, তাড়াতাড়ি। সো এই যে হাইওয়েগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ি কিন্তু চলতেছে, গাড়ি কিন্তু বন্ধ নেই। কারণ এই হাইওয়েগুলোতে যখন স্নো পড়বে তার ঠিক কয়েক ঘন্টা আগে প্রচুর পরিমাণে স্নো সল্ট দিয়ে দেওয়া হয়। আর স্নো একদিক দিয়ে পড়ার সাথে সাথে অন্যদিক দিয়ে ডাইরেক্ট কুইকলি ক্লিন করে ফেলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে কিভাবে স্নো পড়ে রয়েছে। তো ভাবলাম স্নো দেখতে তো সবারই ভালো লাগে, আমি আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। বাচ্চারা কিন্তু থেমে নাই। বাচ্চারা যেহেতু স্কুল এখন বন্ধ, খুবই খুশি ওরা সাডেনলি এইভাবে এত স্নো পড়া দেখে। সব বাচ্চারা খেলা করছে। এই যে ওইখানে কিছু আমি আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো গাড়িগুলোতে এইভাবে ঢাকা হয়ে পড়ে থাকে পুরো স্নো দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পুরো আইস। এই স্নো কিন্তু রোদ আসলে যে একদম গলে যাবে ঠিক তা না। এই স্নো তখনই গলবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি না হবে। নর্মালি কিন্তু আইস এমন একটা জিনিস যে রোদ্রের কাছে গেলে গলে যাওয়ার কথা, বাট এই ক্ষেত্রে পুরোটাই উল্টা। রোদ্র যত পড়বে তত এই আইস আরও শক্ত হয়ে বসবে, আর বৃষ্টি হওয়ার সাথে সাথেই এই স্নোটা গলে যাবে। অলরেডি কিন্তু এখনও কিছুটা স্নো পড়তেছে, কিন্তু পরিমাণে কম। গতকাল সকাল থেকে পড়া শুরু হয়েছে, স্টিল এখনও পড়ছে। এই তো এরকম বাংলাদেশে যেটা ভ্যালচা বলা হয়, এরকম ভ্যালচা কিনে নিয়েছি। ওই যে ভ্যালচা দিয়ে এইভাবে কেটে কেটে স্নোগুলো আগে ক্লিন করতে হবে। কারণ স্নো যদি এইভাবে গাড়ির নিচ থেকে ক্লিন না করি তাহলে গাড়ি কিন্তু চাকা বের হবে না। তো আমার হাজব্যান্ড এই ভ্যালচা দিয়ে এখন এই সবগুলো স্নো চাকা থেকে কেটে নেবে আগে। গাড়ির উপরের যেটা সেটা ক্লিন হয়ে গেছে প্রায়। এটা শেষ করে তারপরে যাব আমি আমার গাড়িটা ক্লিন করতে। তারপরও ভাগ্যিস ভালো যে এই গাড়িতে চাকার নিচে বেশি একটা স্নো জমা হয়নি, খুব কম জমা হয়েছে। এটা একটা প্লাস পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাকে কি পরিমাণ স্নো। সবগুলো স্নো আগে কাটতে হবে, তারপর চাকা রিভার্সে নিতে হবে, না হয় কিন্তু স্নোর জন্য চাকা যাবে না। আর এটা হচ্ছে আমাদের সার্ভিস রুট। সার্ভিস রুটের স্নো ক্লিন, কিন্তু অতটা না বেশি। হাইওয়ের সাথে সাথে ক্লিন করে ফেলে ওরা। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িগুলোর সামনে কিভাবে স্নো জমা হয়েছে। গাড়ি থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখাতে চেষ্টা করছি যে গতকাল নিউ ইয়র্কে কি পরিমাণ স্নো পড়েছে। দেখুন সবগুলো গাড়ি এইভাবে স্নোতে ভরা। এই স্নোগুলোর সাথে সাথে ক্লিন না করে একদম গাড়িতে বসে যায়, আর গাড়ি বের করাও সম্ভব হয় না।
গাড়ির স্নো পরিষ্কার করে এখন চলে আসলাম কার ওয়াশে। গাড়িটা আগে ক্লিন করতে হবে, তো এখন সে কার ওয়াশে এসে ওয়েট করতেছি। কার ওয়াশের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্নো পড়ছে, জমা পড়ে অনেক স্নো এখানে। এই যে আমি জানি কম বেশ সবাই আমার মতো স্নো দেখা খুব পছন্দ করেন, তাদের জন্যই আজকে ভিডিওটা। আমি যখন ফার্স্ট আমেরিকায় আসছি তখন আমিও খুব এক্সাইটেড ছিলাম, সবসময় আমার হাজব্যান্ডকে পুশ করতাম যে স্নো কোন দিন পড়বে, স্নো কোন দিন পড়বে, আমি স্নো দেখবো। অনেক ঠান্ডা, আসলে বাইরে কি পরিমাণ ঠান্ডা এটা আসলে বলে বোঝানো যাবে না। তারপরে কিন্তু স্নো দেখতে, স্নোর ভিতরে হাঁটতে মজাই আলাদা। আমি সব সময় স্নো যখনই পরে বের হয়ে যাই, কারণ আমার স্নো ধরতে দেখতে খুব ভালো লাগে। এই যে সাদা সাদা স্নো, সবচেয়ে বেশি বাচ্চারা খুব খুশি হয় স্নো গুলো ধরতে বা দেখতে। তো গাড়িটা ওয়াশ করি আগে, ওয়াশ করে তারপরে, আর এই ঠান্ডা ঠান্ডার সময় কিন্তু পিজা খেতে খুব মজা লাগে। তারপরে দেখি গাড়িটা ওয়াশ করার পর তারপর পিজার দোকানে যাব, পিজা খাবো। আজ আমার হাজবেন্ডেরও অফ আছে, তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই সামনে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ক্লিন করা হচ্ছে। সিরিয়ালে দাঁড়াতে হয়, তারপরে ক্লিন করতে হয়। আজকে স্নোর পাশাপাশি আপনার সাথে শেয়ার করব যে অটোমেটিক মেশিনে গাড়িগুলো কিভাবে ওয়াশ করা হয়। সর্বপ্রথম ওরা গাড়িটা একটু পানি দিয়ে উপরটা যতটুকু পারে সম্ভব ক্লিন করে দিচ্ছে, তারপর অটোমেটিকলি গাড়িটা লাইক ফোম ফ্যানা দিয়ে এগুলো ক্লিন করা হবে। যেগুলো ব্রাশ, এই ব্রাশগুলো দিয়ে গাড়িগুলো অটোমেটিক ক্লিন করা হয়। এই যে গাড়িটা আস্তে আস্তে আসছে, এই দেখেন মেশিনগুলো কিন্তু চালু হয়ে গিয়েছে অটোমেটিক। এই যে নিচে নেমে আসতেছে মেশিনটা গাড়িটার উপরে, আর ফ্যানা দেওয়া হয়েছে। অটোমেটিকলি শ্যাম্পু, এই যে শ্যাম্পু পড়ছে অটোমেটিকলি, ফোম যেটা সেটা, আর গাড়িটা ক্লিন হচ্ছে। এই যে গাড়িটা কিন্তু অটোমেটিকলি যাচ্ছে। এই যে ব্রাশগুলো দিয়ে ব্রাশ করা হচ্ছে। এখান দিয়ে ভালো করে ব্রাশ করা হয়ে গেলে তারপরে এখান দিয়ে পানি দিয়ে এই ফেনাটা পরিষ্কার করার পরে তারপরে আবারও আরেকটা ব্রাশ দিয়ে ক্লিন করা হবে। তারপরে লাস্ট যে স্টেপ সেটা হচ্ছে পানি দিয়ে একদম সম্পূর্ণ ফোনটাকে ক্লিন করে ফেলা। এই যে এটা দিয়ে গাড়িটাকে একদম ক্লিন করে দেওয়া হবে। তারপর নেক্সট স্টেপ হচ্ছে গাড়িটাকে শুকিয়ে দেবে ওরা। আশা করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা সবার কাছে ভালো লাগবে, সবাই দেখে খুব খুশি হবেন। নিউ ইয়র্কের স্নো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।